হাই ফ্রেন্ডস, আবারও চলে এসেছি একটা নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ নিয়ে। তো এটা পার্ট সেকেন্ড পার্ট। তো ফার্স্ট পার্ট দিয়েছিলাম, অনেক দিন থেকে অনেকে রিকোয়েস্ট করেছিল এই চ্যালেঞ্জ ভিডিওটা বানানোর জন্য। তো জানি না হাঁচি আসবে নাকি, আর বুঝতেই পারছি না। তো চলো দেখতে থাকো। এই যে কী নিয়েছি বলো তো, ঘাস আর একটা পাতা নিয়ে এসেছি। এত বড় পাতাটা কি হবে, কী কষ্ট হয় সেটা জানি। তো ঘাস নিয়ে এসেছি। তো চলো স্টার্ট করি, চলো দেখতে থাকো। জানি না কটা হয়। তো 10 মিনিট বানাবো ভিডিওটা, 10 মিনিটের মধ্যে যা হাঁচি হবে হবে, আর কি করব বলো। তো চলো স্টার্ট। আর একটা রুমাল নিয়েছি, নাকে তো সর্দি টর্দি নয়। চোখ দিয়ে দেখো জল বেরিয়ে এসছে। একটা হয়েছে। দেখো চোখের জল নাকের জল হয়ে যাচ্ছে।
এই এতটা ঘাস ঢুকিয়েছি, কিন্তু হাঁচি আসছে না। তোমরা জানো হাঁচিটা খুব কষ্টের ব্যাপার, আর আমি হাঁচি দিতে পারি না চট করে। তো দেখো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার। দুইটা হাঁচি হয়েছে। তোমরা অনেকে বলছে এরকম সর্দি দেখতে চাও, ছি এগুলো ঘৃণাই লাগে, কিন্তু তাও আমার বেরিয়েছে, আমি দেখালাম। অনেক কষ্ট পেয়েছি। 9:09:33 হয়েছে। চলো দেখি, এখনও 10 মিনিট আছে বাকি, আর একটা পারি যদি, 4টা হলো।
10 মিনিট 39 সেকেন্ড হয়েছে, 45 সেকেন্ড হয়েছে, কিন্তু আর তো হাঁচি হলো না, কি করব বলো। তাও 4টা হাঁচি আমি করেছি, এই একটা দিয়েই, পাতাটা দিয়ে তো হলো না। তো চলো প্লিজ চ্যানেলটা যদি ভালো লাগে থেকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আবার পাশে থাকবে। দেখো, দেখেছো তোমরা, এরকম দেখতে চাইছিলে, যে দেখো নাক দিয়ে পড়েছেও দেখিয়েছি, ওগুলো ঘৃণা লাগে কিন্তু তাও তোমরা বলেছিলে যখন, তো আমি করেছি। তো প্লিজ আমার পাশে থেকো। চলো এখনের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো চ্যালেঞ্জ ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।